সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে মার্চ 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে তাবিয়া ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারুপাড়া। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পরে দেখলাম বেশ কয়েকটা গাভী গরু ওনারা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই সকল গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। রকিব ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের ভালোবাসায় আপনাদের দোয়ায় চলতেছে ভালো। আচ্ছা, আপনি তো মূলত বাচ্চা ছাড়া দুধের গরু বিক্রি করতেন, এবার তো দেখলাম বেশ কিছু প্রেগনেন্ট গরু নিয়ে আসছেন। জি ভাই, আমি মূলত আপনার চেক গাব আর হলো আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করি। এই সপ্তাহে আমি আপনার 6টা গরু নিয়ে আসছি প্রেগনেন্ট। 6টা গরু আছে প্রেগনেন্ট গরু? জি ভাই, একদম ছোট 1,10,000 থেকে শুরু করে আপনার 1,85,000 পর্যন্ত আমার কাছে গরু আছে। প্রত্যেকটা গরুই জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু, প্রত্যেকটা গরুই 2 দাঁত করে, শুধু একটা গরু আছে আপনার 4 দাঁত। আচ্ছা, প্রথম বিয়ানের গরু অধিকাংশ গরুই মানে আমার যে আপনার 6টা গরু দেখাবো, 6টা গরুই আপনার প্রথম বিয়ানের গরু। 5টা গরুরই আপনার বয়স 2 দাঁত করে, শুধুমাত্র একটা গরুর বয়স হলো আপনার 4 দাঁত। যারা আসলে দীর্ঘদিন হলো এখানে এই গরুগুলোতে লালন পালন খেতে চায়, অনেকগুলো বাচ্চা নিতে চায়, তারা চাইলে এই গরু নিতে পারে। জি ভাই, তারা চাইলে এই গরুগুলো নিতে পারবে। আর আমার কাছে এখন যে গরুগুলো আছে এগুলো আপনার ছোট খামারিরাও নিতে পারবে, বড় খামারিদের জন্য আছে, সবার জন্য একদম মিশ্র কালেকশন। জি আচ্ছা, তো চলেন আমরা এক এক করে গরুগুলো দেখি, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন। জি ভাই। তো রকিব ভাই, ভিডিওর শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন সাদা কালো রঙের, কালোর অংশটাই বেশি, উলান পালানের দিক দিয়ে সাদা আসছে। এই গরুটা কোন জাতের গরু? এটা একটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গরু ভাই। হলস্টিয়ান ফিজিয়ান জাতের একটা গাভী গরু। জি ভাই। গরুটার বয়স কেমন? এটার বয়স ভাই সবে মাত্র 2 দাঁত হচ্ছে। সবে মাত্র 2টা দাঁত হচ্ছে? জি ভাই। প্রথম বিয়ান? এটা আপনার প্রথমবারের মতো বাচ্চা দিবে। কত দিনের প্রেগনেন্ট? এটা আপনার 9 মাস রেডি প্রেগনেন্ট, এখন আপনার 2 সপ্তাহ সময় আছে ভাই। রেডি প্রেগনেন্ট, প্রায় 2 সপ্তাহের মতো বাকি আছে, এরপরে বাচ্চা দিয়ে দিবে? জি ভাই। তো গরু সম্পূর্ণ সুস্থ সবল? গরু 100% সুস্থ সবল। গরুর আপনার উলান অনেকটুকুই আসছে, আরও আশা করা যায় যে 2 সপ্তাহ যে টাইম আছে, 2 সপ্তাহের মধ্যে আরও উলান পালান নামবে। আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু কোনো দর্শক চাইলেই নিতে পারে, খামার উপযোগী একটা গরু। দাম রাখছেন কেমন? জি ভাই, আমি এটার দাম রাখছি 1,85,000 টাকা। 1,85,000। দরদামের সুযোগ আছে? দরদামের কোনো সুযোগ নাই, একদম। যদি কোনো দর্শক ভাই যদি 1-2টা গরু একসঙ্গে নেয় তাহলে আমি সম্মানী করে দেবো। আচ্ছা, এটা ছিল প্রথম। পাশে দ্বিতীয় নম্বরে আরো একটা সাদা কালো বিগ বডির গরু নিয়ে আসছেন। এটাও আপনার ভাই একটা অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান জাতের গরু ভাই। অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ানের একটা গাভী গরু? জি ভাই। এই গরুটার বয়স? এটারও বয়স ভাই 2 দাঁত। 2 দাঁত পোলেটি গরু? এটাও ভাই পোলেটি গরু, এটাও প্রথমবারের মতো বাচ্চা দিবে। প্রথমবারের মতোই বাচ্চা দিবে। এটার বাকি আছে কতদিন? এটার আপনার এখনো 18 থেকে 20 দিন সময় আছে ভাই। 18 থেকে 20 দিনের মতো বাকি আছে। কোনো দর্শক চাইলে এই অবস্থায় যে কোনো প্রান্তে নিতে পারবে? হ্যাঁ, বাংলাদেশের আমার কাছে যেগুলো গরু আছে, মানে এখন মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনোটাই কোনো সমস্যা হবে না। দূর দূরান্তে নেয়ার মতো গরু এগুলা? জি ভাই। তো এটাও একটা খামার উপযোগী গরু। দ্বিতীয় নাম্বার, এটার দাম রাখছেন কেমন? এটারও আমি দাম রাখছি 1,85,000 টাকা। এই 2টা গরু যদি ভাই কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, তাহলে সারা বাংলাদেশ যেখানেই যাই আপনার গাড়ি ভাড়া ফ্রি, একটা নিলে কোনো কম হবে না। একটা নিলে একই দাম, 2টা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন? জি ভাই, 2টাই 1,85,000 করে। আচ্ছা, এটা সাইড করে দেন। 3 নম্বরে লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন। এটা কোন জাতের? এটা আপনার একটা কোরিয়ান জার্সি ভাই। কোরিয়ান জার্সি? জি ভাই। এই গরুটার বয়স কেমন? এটারও বয়স ভাই আপনার 4 দাঁত। ওই যে বললাম যে ভাই একটা গরু শুধু আছে আপনার 4 দাঁত, এই গরুটাই সেইটা। এটার আপনার বয়স মানে 4 দাঁত। এই গরুটা কি প্রথম না দ্বিতীয়? এটাও প্রথম বাচ্চা ভাই। এটাও প্রথম বাচ্চা, 4 দাঁতে প্রথম বাচ্চা? জি ভাই। উলান পালানের গেটআপটাও ভালো আছে। বাচ্চা দিতে বাকি আছে কতদিন? এটারও আপনার এখনো 16-17 দিন টাইম লাগবে। 16-17 দিন টাইম লাগবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3 নাম্বার গরু। জি ভাই, এইগুলো দেখা যাচ্ছে আমাদের কালেকশন করা গরু ভাই, যেহেতু আমাদের নিজের গরু না। বাচ্চা দিতে আপনার 2-4 দিন আগেও দিতে পারে, 2-4 দিন পরেও দিতে পারে। আচ্ছা, এটার দাম রাখছেন কেমন? আমি এটার দাম রাখছি ভাই 1,65,000 টাকা। 1,65,000। দরদামের সুযোগ আছে? না ভাই, দরদামের কোনো সুযোগ নাই, একদম নির্ধারিত রেট। জি ভাই। সাইড করে দেন, পরেগুলো দেখি। এই পাশে সিরিয়ালের 4 নম্বরে আরো একটা বিগ বডির গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটাও আপনার একটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গরু ভাই। হলস্টিয়ান ফিজিয়ানেরই একটা গাভী গরু? জি ভাই। এই গরুটার বয়স? এটারও বয়স ভাই আপনার 2 দাঁত। 2 দাঁত।
জি ভাই। পোলেটি গরু, এটাও পোলেটো গরু ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিবে। তো বাচ্চা দিতে বাকি আছে কতদিন? এখনো এটারও আপনার ভাই ওই যে আপনার 18 থেকে 20 দিন সময় আছে ভাই। 18 থেকে 20 দিন বাকি আছে। আজকের ভাই। প্রোগ্রামের সিরিয়ালের 4 নাম্বার গরু। জি। ওলান পালানের গেটআপটা অনেক ভালো, ওলান হ্যাঁ পালান ভাই, নামা শুরু করছে। উলান পালান নামা শুরু করছে, ওর উলানে ভাই প্রচুর জায়গা আছে। উলানের চামড়া আপনার খুব লুজ ভাই, গায়ের চামড়াটাও পাতলা, উলানোর চামড়া সব পাতলা। আজকের প্রোগ্রামের সিরিয়ালের 4 নাম্বার গরু, কোনো দর্শক চাইলেই নিতে পারে। দাম রাখছেন কেমন এটার? এই গরুটার আমি দাম রাখছি ভাই 1,55,000 টাকা। 1,55,000 টাকা। জি ভাই। এটা এখন আপনার এই দুইটা গরু যদি একসঙ্গে নেয় 1,65,000, আর আপনার 1,55,000, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, এই দুইটাতেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি। জি ভাই। আচ্ছা, এটা সাইড করে দেন। আপনার একটা নিলে কিন্তু ভাই কোনো কম হবে না, এই দামে থাকবে, এই একই দাম থাকবে। এটাও সাইড করে দেন। তার পাশে সিরিয়ালের 5 নাম্বার কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন, এটা একটা ব্ল্যাক জার্সি ভাই। ব্ল্যাক জার্সি। জি ভাই। এই গরুটার বয়স? এটারও বয়স ভাই সবে মাত্র 2টা দাঁত হচ্ছে। পোলেটি গরু? জি ভাই, পোলেটি গরু। এটা হলো আপনার খুব বেশি বড় গরু না, দেখা যাচ্ছে যাদের বাড়িতে পাশে 4-5 জন একটু বড় ফ্যামিলি, 8-10 জন লোক আছে, যে 2 বেলা 10 কেজি দুধ পাইলো, 5 কেজি বাসার খাওয়ার জন্য 5-6 কেজি রাখলো, আর 2-3 কেজি পাশেই কারুকে দিল বা বিক্রি করলো। এই গরুটা হলো মূলত তাদের জন্য গরু। জি ভাই। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের আপনার 5 নাম্বার গরু। জি ভাই, 5 নাম্বার গরু। এটার দাম রাখছেন কেমন? আমি এটার দাম রাখছি 1,15,000। 1,15,000 টাকা। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। জি ভাই, চলেন দেখ। এই বছর 6 নম্বরের সবশেষ যে গরুটা আপনি নিয়ে আসছেন লাল রঙের, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। এই গরুটা আপনার মূলত একটা শাহিয়াল জাতের গরু, আবার দেখেন এর কানটা একটু বড় আছে, আবার বলা যায় যে এর গিরের সাথে একটু করস আছে। আবার দেখেন এই গরুটার যে আপনার পুরাটা যে এই গরুর যে গেটআপ, গরুর মানে পিছনের সাইডটা যতটুকু ভালো, মাথাটা একটু ছোট, এই দিক থেকে আবার বলা যায় যে এই বাহামার কিছু সিমটম আছে এই গরুটার মধ্যে। আচ্ছা, গরুটার বয়স কেমন? এটারও বয়স ভাই সবে মাত্র 2টা দাঁত হচ্ছে। সবে মাত্র 2টা দাঁত হচ্ছে। পোলেটি গরু? পোলেটি গরু আপনার প্রথমবারের মতো বাচ্চা দিবে। বাকি আছে কতদিন? এটার আপনার 9 মাস সবে মাত্র পড়ছে, এখনো এই গরুর আপনার 25 দিনের মতো সময় নিবে। 25 দিনের মতো বাকি আছে। জি ভাই। তো আজকের প্রোগ্রামের সবশেষ 6 নাম্বার গরু, দাম রাখছেন কেমন? এটার আমি দাম রাখছি ভাই 1,45,000 টাকা। এই গরুগুলো দেখেন, এর যে বডিতে যে মাংস আছে, এগুলো মূলত আপনার গরু ওই কারোর বাসায় আপনার শখ করে পালার জন্য যে গরুগুলো লাগে, এই গরুগুলো হলো সেই গরু। মানে সামান্য কিছু আপনার দেখা যাচ্ছে যে আপনার 8-10 কেজি দুধ হইলো, বাচ্চাটাকে কিছু খাওয়ালো, নিজেও কিছু খাইলো, এর মধ্যে থেকে যে বাচ্চাটা বাইর হবে, যদি আল্লাহর রহম করে যদি একটা ষাঁড় বাচ্চা হয়, এসব গরু আপনার দুধ ছাড়তে ছাড়তে বাচ্চার দামই 1 লাখের উপরে হয়ে যাবে। আর এই গরুটা আমি এখন যে দামে দিচ্ছি, মানে একদম মাংসের দামে দিয়ে দিই। কেমন দাম? এটার আমি দাম রাখছি ভাই 1,45,000 টাকা। 1,45,000? জি ভাই। বিক্রি করার মতো 6টা গরুই ছিল, যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। জি ভাই। এবার দর্শকদের যদি কিছু বলতে চান? দর্শক ভাইদেরকে বলবো, আমার যেগুলো গরু আছে আপনার প্রথম বিয়ানের গরু, মূলত আপনার বাট জরায়ু কোনো কিছুতেই সমস্যা হয় না ইনশাল্লাহ। তারপরেও যেহেতু প্রেগনেন্ট গরু, আপনারা সরজমিনে আসবেন, সরাসরি আইসে আপনার খুঁটিনাটি যেগুলো সমস্যা আছে ওইগুলো দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই। এই জন্য আমার মনে হয় যে আপনারা সরাসরি আইসে গরুগুলো দেখে শুনে কালেকশন করাই ভালো। তারপরেও আমার গরুগুলো হলো আপনার হলো 2 দাঁতের গরু, প্রথম বিয়ানের গরু, ইনশাল্লাহ গরুতে কোনো সমস্যা নাই, আর বাট জরায়ু আমার গ্যারান্টি।